গুড মর্নিং। খুবই সকাল সকাল চলে আসলাম, ভোর হচ্ছে মাত্র। তো হয়তোবা এটাই এই পেজ থেকে ফার্স্ট একটা ব্লগ যাবে, বিকজ এতদিন যারা দেখছেন শুধু রিলস গেছে। তো রিলস দিয়ে এতদিন চেষ্টা করছি একটু কানেক্টেড থাকার। তো ফাইনালি হয়তো একটা এই ফার্স্ট ট্যুর, এটাতেই ফার্স্ট ট্যুর হবে। তো গ্লাভস পরে নিচ্ছি, ট্যুর ম্যাট অলরেডি চলে আসছে মিটিং পয়েন্টে। তো যাচ্ছি কুয়াকাটা। তো দেখা যাক কি অবস্থা হয়। সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, তো এখন দেখি কি অবস্থা। তো রাস্তায় গিয়ে আবার কথা হচ্ছে। বের হইতে হইতে অলরেডি ক্লোজ টু 6টা। তো যা হয় আর কি, প্ল্যান করলে প্ল্যানে একটা গ্যাঞ্জাম হবেই, এটাই নিয়ম। বাট বৃষ্টিটা ঘুরি ঘুরি পড়তেছে, এটা প্যারা দিতেছে। কারণ একদম রাইডের স্টার্টেই যদি ভিজে যায় এটা পেইন লাগে। মিডওয়েতে যদি বৃষ্টি হয় তাও মানা যায়, বাট একদম রাইড শুরু করতেছি, আবার এদিকে আকাশ পরিষ্কারই লাগতেছে, কিন্তু তাও একটা ঘুরি ঘুরি বৃষ্টি দিতেছে, এটা খুব পেইন দিতেছে খুব। ফাইনালি যে যাওয়া হচ্ছে ট্যুরটা, অনেক দিন ধরে খালি ক্যান্সেল হচ্ছে, পিছাচ্ছি। ইভেন আজকেও বের হওয়ার সময় কত ঝামেলা। আই হোপ ট্যুরে প্যারা খাবো না। একটা ক্রুজিং ট্যুর কেমন হয় ক্রুজার বাইক দিয়ে, এটা অ্যাকচুয়ালি হয়তোবা ভিডিওতে দেখাতে পারবো যে অন্য অন্য বাইকের থেকে যে এই সেগমেন্টটা টোটালি যে আলাদা। হ্যাঁ, এই সেগমেন্টটা যে টোটালি আলাদা। আই হোপ এটা খুব সুন্দর করে আমি ট্রাই করবো দেখানো। তো বৃষ্টিটা কমুক, তারপর হয়তো হাইওয়েতে উঠে আবার একটা কাজ করা যাবে। আছি পদ্মাতে, তো মেবি আরো অলমোস্ট 2 ঘন্টা লাগতে পারে, যেহেতু বৃষ্টি হয়েছে প্রচুর, রাস্তা একদম ভেজা স্যাঁতস্যাঁতে। তো ওইভাবে রাইড করতে পারতেছে না। তো এই তো, এই যে সামনে আমার রাইডিং পার্টনার, ও আছে জিক্সার এফআই এবিএসে। একটু ভালো না লাগবে, রাস্তা ফাঁকা আছে, বৃষ্টি একটু কমতেছে। না, বৃষ্টি কমতেছে না, বৃষ্টি আছেই, তাও মোটামুটি 80-90 টানা উচিত, বিকজ এই বৃষ্টি শেষ হবে না। আর এই বৃষ্টি বাড়লে বাড়তে পারে, আমার চান্স আমি দেখতেছি না। অনেকক্ষণ ধরে এই ঘুরে ঘুরে বৃষ্টি চলতেছে। এখানে একটু স্পিড লিমিটের ব্যাপারটা খেয়াল রাখতে হবে, বিকজ এখানে পুলিশের অনেক সময় কোর্ট নিয়ে বসে থাকে। তো বুঝতেই পারতেছেন। তো ভাঙ্গা এখন থেকে আরো হচ্ছে 28 কিলো। তো আধা ঘন্টা 40 মিনিট লাগবে, তো 40 মিনিটের মধ্যে হয়ে যাবে, যেহেতু অত 80-র মধ্যে টানবো, 50 মিনিট করে, তো 40 মিনিট লাগতে পারে। সো মাঝখানে একটু মেইনটেন্স ব্রেক দিছিলাম এই
ট্যুরের সময় আপনার যদি পিছে এরকম সাইড স্যাডেল ব্যাগ না থাকে, আপনি যদি এভাবে বাঞ্জিগড় দিয়ে লো বাজেট ট্যুর করেন, তাহলে এইটাই হয়। মাঝে মাঝে একটু বাঞ্জিগড়টা চেক দেওয়া লাগে যে কি অবস্থা, ঠিক মতো আছে কিনা। আর ওয়ান সেকেন্ড এই গাছটা নিলাম MG02 মেবি, বাট মনে হয় এক সাইজ বড় হয়েছে, এই জন্য একটু প্যারা লাগে। তবে ক্রুজারের এটাই মজা, একটু কমান্ডিং পজিশন কম তো ক্রুজারে, মানে লাইক একটু রিল্যাক্সে একটু বসে ভিউ দেখতে দেখতে যাইতেছেন। মানে এটা একটা মানে মানে শুধু যদি বলে না একটু ক্রুজ, মানে এটা নট লাইক যে খুব টপ স্পিড নিবেন বা খুব মোমেন্টাম ধরে রাখবেন সবসময়, তা না। মানে জাস্ট এটা গিয়ে আর ফালায় আপনি একটা রিল্যাক্সে 80-90 ক্রুজ করবেন, একটা অ্যাভারেজ স্পিডে যাবেন এই আর কি। না, আমার কাছে এখন মনে হচ্ছে যে বৃষ্টিটা যেহেতু এই বছর আমি পাইলাম না, তো সবচেয়ে মজার ব্যাপার হইতেছে যে বৃষ্টির পরে কিন্তু এটা হয় লাইক যদি একটা তুফান টাইপের বৃষ্টি হয়, ওটার পরে দেখা যায় যে আপনার এরকম হয় যে ওয়েদারটা ঠান্ডা হয়ে আসে, রোদ নাই, হ্যাঁ, আবার বৃষ্টি হওয়ার চান্সও দেখে মনে হচ্ছে যে কম। তো এইটা একটা ওয়ান্ডারফুল, মানে আপনার ট্যুরের জন্য এটা, মানে একটা বাইক ট্যুরের জন্য এটা এনাফ। মানে আপনি এটাই আপনার সোয়েটিং হচ্ছে না, বাতাস আছে, এনাফ। মানে মানে আমার কাছে মনে হয় এরকম একটা ওয়েদার ইউ ক্যান গো এনিওয়ে, এটা মানে কোনো প্যারাই না। বাজে 9:15 মতো। তো এই মাদারীপুরের থেকে যে রাস্তাটা ওয়ান ওয়ে রোড, রাস্তার ভিউ ভালো, বাট অনেকগুলো ক্লোজ কল দেওয়া লাগছে বিকজ অফ, মানে যেহেতু ওয়ান ওয়ে রোড আপনার ক্লোজ কল থাকবেই। তো যেহেতু এর আগে রিলস অনেক দিয়েছি পোস্ট, বাট ব্লগ নিয়ে এই ফার্স্ট আসা, তো আমার মনে হয় একটু ইন্ট্রোডাকশনের দরকার আছে বিকজ অফ, যদিও আমার ইউটিউব চ্যানেলে মানে ইন ডিটেলস দেওয়া আছে। তো এই চ্যানেলটা মেইনলি একটা ক্রুজার ইন্টারেস্টিং চ্যানেল বলতে পারেন, লাইক ক্রুজার বাইক রিলেটেড। আমি প্রায় 8 ইয়ার্স ধরে এই বাইকিং কমিউনিটিতে আছি। তো বাট একটা ক্রুজারের প্রতি ইচ্ছা আগে থেকে ছিল, হ্যাঁ। নট লাইক যে লিফান K19 দেখার পরে মনে হয়েছে যে না, ক্রুজারটা নেই, বাট জিনিসটা হয়েছে যে লাইক একটা ক্রুজার বাইকের প্রতি আগ্রহ ছিল। মানে ক্রুজারের যে অ্যাটিটিউডটা বা ক্রুজারের যে ক্লাসটা, হ্যাঁ, এটা একটা মানে লাইক একটা কাইন্ড অফ ইন্সপিরেশন আর কি। মানে এটা আমার অনেক আগে থেকেই হচ্ছে আমার ইচ্ছা ছিল। কিন্তু যেটা হয়েছে প্রথম থেকেই কেন ক্রুজার নেই বিকজ ওরকম কোনো ক্রুজার মানে ওর্দি মনে হয়। মানে যেহেতু সিসি লিমিট আছে, আর ক্রুজার বাইকগুলো সাধারণত হায়ার সিসি হয় বিকজ অফ মানে হাই ওয়েট হয় এগুলার, সো পাওয়ার টর্ক একটু বেশিই লাগে এগুলোর জন্য। তো ওই লেভেলের তেমন কোনো ক্রুজার কখনোই পাইনি। তো K19টা যখন রিলিজ হলো, তারপরে মোটামুটি কনভিন্স হলাম যে ওকে ফাইন, দিস কুড বি দ্য ওয়ান, বিকজ যেহেতু এটা একদম হার্লি ডেভিডসন ফ্যাট ববের একদম কপি, মানে লাইক মেনলি হচ্ছে ফ্রন্ট সাইডটা অনেক কপি, হেডলাইটটা সহ। তো এটা একটা খুবই, ইভেন দ্য ফ্ল্যাট হ্যান্ডেল বার ইট লুকস মানে মিনিমালিস্টিক, বাট ফাইনালি কুয়াকাটা চলে আসলাম। যদিও মেইন পয়েন্টে চলে আসে নাই, বাট অলমোস্ট দেয়ার। এন্ড এটা চিন্তা করে অনেক ভালো লাগতেছে। ইট হ্যাজ বিন আ লং রাইড। প্রবলেমটা হয়েছে কি, আমরা যখন আসছি আমরা চিন্তা করছি আরে এত সুন্দর, মানে মামা দিয়ে যাবো, পথটায় উঠবো, আমরা একটু থাকবো, মানে মাদাপুরের রাস্তা ভালো, মানে এটা তো জাস্ট মানে
কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, ব্রেক ওখানে অনেক ঘন্টা হয়ে গেছে, হায়েস্ট 4 ঘন্টা আমরা ধরে রেখেছিলাম, 4 থেকে 11:30। কিন্তু এর মধ্যে বৃষ্টি হইলো, এর মধ্যে ব্রেক নেওয়া লাগতেছে, ইভেন আমাদের কি করতে